নমস্কার, কেমন আছেন সবাই? কবিতা গুরু চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। নিয়ে এসেছি আমার লেখা একটি নতুন কবিতা। কবিতার নাম শব্দ। গুড় গুড় মেঘ ডাকছে, বাজ পড়ার শব্দ, সুপারসনিক শব্দতে বাদুররা সব জব্দ। আমরা যা শুনতে না পাই ওরা শোনে তাই, আমরা যা শুনতে না পাই ওরা শোনে তাই, বিপদ ওরা বুঝতে পারে আগের থেকে ভাই। চড়ুই পাখি ঘর ছেড়েছে মোবাইলের শব্দে, লাল পিঁপড়ে ভয় পেয়ে ঢুকে আছে গর্তে। শব্দ আছে সব কিছুতে, শব্দ নয় তো মিছে, শব্দ আছে সব কিছুতে, শব্দ নয় তো মিছে, ব্রহ্মাণ্ড আছে জুড়ে শব্দের পিছে পিছে। সূর্যে হয় ভীষণ শব্দ, তাই তো তাপ পাই, সূর্যে হয় ভীষণ শব্দ, তাই তো তাপ পাই। শব্দ দিয়ে প্রকাশ করি আমরা যা যা চাই। শব্দ নিয়ে ভয় পেও না, শব্দ আছে চাপা, শব্দ নিয়ে ভয় পেও না, শব্দে আছে চাপা। শব্দ ছাড়া এই শব্দ ছাড়া এই জগতের সমস্তটাই ফাঁকা। শব্দ করে উড়োজাহাজ, শব্দ করে পাখা, শব্দ করে উড়োজাহাজ, শব্দ করে পাখা, শব্দ ছাড়া ঘোরে না একটি গাড়ির চাকা। শব্দে হয় ভালোবাসা, শব্দে হয় যুদ্ধ, শব্দে হয় ভালোবাসা, শব্দে হয় যুদ্ধ, শব্দ পারে ঘুম পাড়াতে সমস্ত বিক্ষুব্ধ। শব্দে আছে গুরুত্ব, শব্দে নেই খেদ, শব্দে আছে গুরুত্ব, শব্দে নেই খেদ, শব্দ দিয়ে করা যায় অনেক লক্ষ্যভেদ। শব্দ থেকে বুঝতে পারি কার কি কাম, শব্দে থেকে বুঝতে পারি কার কি কাম, গাড়ির শব্দে বোঝা যায় ইঞ্জিনের দাম। লাউড স্পিকারের লাউড স্পিকারের শব্দ তুলে পুজোর দিন শুরু, ধুমধাম ধুমধাম শব্দ করে ফাটাচ্ছে বাজি চুরো। শব্দে নেই দোষ, আমরা মানুষ বড়, চেঁচামেচি করে ভীষণ শব্দ করি জড়ো। কুশব্দ বাদ দিয়ে ভালোবাসা জুড়ে তুলব আমরা পৃথিবীকে সুশব্দে ভরে। নমস্কার, কেমন হয়েছে কবিতাটি? কবিতাটি যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই তোমরা শেয়ার করবে, লাইক করবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যারা নতুন এসেছো তোমাদের সবাইকে স্বাগত। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটি সুন্দর নতুন কবিতা নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।